আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে আরএস এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা স্টক লটের ভিডিও দেখতে চেয়েছিলেন, আমাদের স্টক লটের ফ্রিজের যে কালেকশনগুলো আমরা দেখাবো। আমরা সাধারণত ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের ফ্রিজই আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে অসংখ্য পরিমাণে একদম ব্র্যান্ড নিউ ইনটেক ফ্রিজ আছে। আপনি দেখতে পারেন আমাদের অনেক কালেকশন আছে। এছাড়াও আপনি আমাদের কাছে স্টক লটে কিন্তু ফ্রিজ পেয়ে যাবেন। আমাদের স্টক লটের ফ্রিজগুলো হচ্ছে স্পট ডেন্ট গুঁতা ঘষার কারণে আমাদের কাছে চলে আসে। আপনার প্রোডাক্টের ওয়ারেন্টি কিন্তু থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে এবং ফ্রি ডেলিভারি থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত নতুন নতুন এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। আসলে আপনি দেখাচ্ছি আমাদের কাছে এই মুহূর্তে লেটেস্ট যে কালেকশন আছে, সবচেয়ে কম টাকার ফ্রিজ যারা খুঁজছেন, মাত্র 19,900 টাকায় আমি আপনাকে দেবো 172 লিটারের একটা ফ্রিজ। আপনি দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পারেন, গোল্ডেন স্টারের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। আপনার 172 লিটারের ফ্রিজ পাবেন 19,900 টাকায়। 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি, 3 মান্থ পার্টস এবং 7 ডে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট কিন্তু থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট রিপ্লেসমেন্ট থাকবে। আপনি যারা কোনো কারণে প্রোডাক্ট যদি নষ্ট হয়ে যায়, আমি আপনাকে প্রোডাক্ট চেঞ্জ করে দিব, অথবা কেউ যদি টাকা ফেরত চায়, আমি আপনাকে টাকা ফেরত দিব স্টক ফ্রিজের ক্ষেত্রে। এছাড়া আমাদের কাছে কিন্তু ওয়েস্টার্ন আছে, গোল্ডেন স্টার আছে, গ্রি আছে। আপনি গ্রি এসির নাম শুনছেন, দেখেন আমাদের কাছে গ্রির ফ্রিজ আছে 8 বছরের ওয়ারেন্টি সহ। গ্রির ফ্রিজও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তাহলে এই মুহূর্তে আমরা আরও আমাদের যে কালেকশনগুলো আছে, সেই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের রয়্যালের একটা ফ্রিজ আছে চমৎকার, দেখেন রেড কালারের, একদম খুব সুন্দর। ভিতরে হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ডিপ। যারা ডয়ার সিস্টেম নিতে চাচ্ছেন, আপনার 14 সেফটি, এই একটা ফ্রিজের দাম পড়বে মাত্র 26,800 টাকায়। ফ্রি হোম ডেলিভারি, 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ কিন্তু আপনি আমাদের কাছে এই সুন্দর চমৎকার ফ্রিজটি পেয়ে যাবেন। এছাড়া আর একটু কমে চাচ্ছেন যারা, ওয়েস্টার্নের 25,800 টাকায় ফ্রিজ পেয়ে যাবেন। আপনি দেখেন এটা হচ্ছে আপনার ভিতরে উপরে নর্মাল, নিচে ডিপ। আপনি চমৎকার এই ফ্রিজ 8 বছরের ওয়ারেন্টি সহ, বিদ্যুৎ সাশ্রয় এবং R600 পরিযন্ত্র গ্যাস সহ এই ফ্রিজটা পাবেন মাত্র 25,800 টাকায়, ফ্রি ডেলিভারি এবং 8 বছরের ওয়ারেন্টি সহ। আর ঢাকা সিটির ভিতরে আমাদের ফ্রিটা হচ্ছে ঢাকা সিটির ভিতরে বাসা নিচতলা পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি, এবং ঢাকা সিটির বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে ফ্রিজ ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আরেকটা গোল্ড স্টারের ফ্রিজ আছে, যারা একটা মডেল দেখছেন একই দাম, এটা হচ্ছে 19,900 টাকা দাম। দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল। আপনার বেশ চমৎকার একটা ফ্রিজ। এই ফ্রিজটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে মাত্র 19,900 টাকায় ফ্রি ডেলিভারি সহ 8 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। এখনও দেখেন ফ্রিজের উপরে বডির পলি আছে, পলিটা এখনও তোলা হয় নাই। এর পাশে যদি দেখতে চান, এখানে গোল্ডেন স্টারের আরেকটা বড় ফ্রিজ আছে। যারা বড় ফ্রিজ নিতে চাচ্ছেন, ড্রয়ার সিস্টেম, উপরে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, 1 2 3 4, এই 4টা ড্রয়ার সিস্টেম এই ডিপ ফ্রিজ আপনি এটাও পেয়ে যাবেন মাত্র 25,800 টাকাতে। এত কমটা কীভাবে দিচ্ছি? আসলে এটা হচ্ছে ফাইবার লাগানো, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস। এই ফাইবারটা ভেঙে গেছিল, ফাইবারটা আমাদের চেঞ্জ। এছাড়া কোনো স্পট ডেন্ট কিন্তু পাবেন না। এর পাশে দেখেন দুইটাইরই কিন্তু ফাইবার চেঞ্জ। একটা 16 সেফটি একটা ফ্রিজ, ইলেকট্রা ফ্রিজ, দেখেন কত বড় ফ্রিজ, ভিতরে বেশ চমৎকার, উপরে নর্মাল, নিচে ডিপ। এই ফ্রিজটাও কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 25,800 টাকা ডেলিভারি সহ। আমার পিছনে যে বড় গ্রি ফ্রিজটা দেখছেন, দেখেন কত বড় একটা গ্রি ফ্রিজ, এটা কিন্তু অরিজিনাল গ্রি ফ্রিজ। আপনি দেখেন নর্মালটা দেখেন, বিশাল বড় নর্মাল। আপনার ওয়ারেন্টি কাগজ থেকে শুরু করে আপনার সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে একটা গল্প আছে, সেটা হচ্ছে এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, এই ড্রয়ারগুলো আসে নাই। এই ড্রয়ারগুলো না আসার কারণে আপনারা এই ফ্রিজটা একদম কমে পাচ্ছেন মাত্র 25,800 টাকায়। এই 16 সেফটি গ্রি ফ্রিজটা পেয়ে যাবেন। মার্কেটে কিন্তু 40,000 টাকার উপরে, 40,000 টাকার কাছাকাছি, 40,000 টাকার উপরে এই ফ্রিজ আমি দিব মাত্র 25,800 টাকায়। এই জন্য বললাম আমাদের ফ্রিজ, আমাদের এখানে আসেন, আমাদের প্রোডাক্ট দেখেন, 55% পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ফ্রিজ থাকে, কোনোটা আপনার 20%, কোনোটা আপনার হচ্ছে 30%, 40%। ডিপেন্ড করে স্পট ডেন্ট, যত বেশি ডেন্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি। আপনি পাশে দেখেন এখানে ওয়েস্টার্নের ফ্রিজ আছে বড় একদম, দেখেন বেশ বড় ডিপ, উপরে ডিপ বড়, নিচে নর্মাল, 22,800 টাকায়। পাশে যারা গ্লাস সিস্টেম নিতে যাচ্ছেন, ওয়েস্টার্ন মালয়েশিয়ান ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, একটু ছোট ফ্রিজের ভিতরে যাচ্ছেন, জাস্ট একটু হলুদ হয়ে গেছে, শোরুমে ডিসপ্লে ছিল, এছাড়া ফুল বডিতে কোনো স্পট ডেন্ট নাই, মাত্র 20,000 টাকায় গ্লাস বডি কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে 8 বছর ওয়ারেন্টি সহ। এরপর যারা একটা ফ্রিজ নেবেন, এটা হচ্ছে 90 লিটার। দেখেন এখনো আমরা কিন্তু হাতল টাতল কোনো কিছু লাগাই নাই। এই যে হাতলগুলো কিন্তু এখানে আমরা লাগাই দিব নেওয়ার সময়। এই হাতল টাতল সবই আছে, উপরে ডিপ, নিচে নর্মাল। আপনার এই ফ্রিজগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 20,800 টাকায়। এর পাশে দেখেন ওয়েস্টার্ন আরেকটা বড় ফ্রিজ আছে, যারা 200 লিটার উপরে নিতে যাচ্ছেন তাদের জন্য দেখেন উপরে চমৎকার ডিপ, নিচে নর্মাল। এটা কিন্তু তালাটা আসে না, শোরুম ডিসপ্লে ছিল, শুধু তালাটা আসে না। এই জন্য আমাদের কাছে চলে আসছে স্টক লোডের ফ্রিজ মাত্র 25,800 টাকায়, 8 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনি ফ্রিজ পেয়ে যাবেন। এখানে দেখেন গ্রি ফ্রিজ আছে, বেশ বড় গ্রি ফ্রিজ। দেখেন কালারের স্ট্রাকচারটা দেখেন কত চমৎকার, একদম লেটেস্ট ডিজাইন, ফ্রেশ জুন। আপনি এটারও সেম, আপনার ডয়ার আসে নাই, ডয়ার না আসার কারণে আমাদের চলে আসছে। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। এটা পাবেন মাত্র 24,800 টাকায়।
14 সিফটি গ্রি ফ্রিজ পাবেন 24,800 টাকায়, 16 সিফটি গ্রি ফ্রিজ পাবেন 25,800 টাকায়। আমাদের এখানে আসলে এই ফ্রিজগুলো কিন্তু প্রত্যেকটা 40,000 টাকার উপরে দাম। এছাড়া যারা আরেকটু দামি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনি আমাদের কাছে আসেন। এখানে দেখাচ্ছি আমাদের কাছে এখানে হচ্ছে নন ফ্রস্ট ভেরিয়েন্ট আছে। এখানে একদম অনেকগুলো নন ফ্রস্টের আপনার ইলেকট্রা, স্যামসাং, কোরিয়ান ব্র্যান্ড, এগুলো কিন্তু সবগুলো কিন্তু মেড ইন কোরিয়া। আপনি যদি এই পাশটা দেখাচ্ছি, দেখেন এখানে স্যামসাং একটা ফ্রিজ আছে RT30, মাত্র 33,700 টাকায় পেয়ে যাবেন। দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ইনটেক কন্ডিশনে আছে। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনি ইনটেক কন্ডিশনে পেয়ে যাবেন। স্পট ডেন্ট কিন্তু একদম যৎসামান্য, খুবই যৎসামান্য। এটা কিন্তু মেড ইন কোরিয়া। এবং দেখেন আপনি এখানে ডোর কুলিং টেকনোলজি থেকে শুরু করে আপনার সব কিছু কিন্তু আপনি আমাদের কাছে এই ফ্রিজে পেয়ে যাবেন। এটা স্টকলেটের ফ্রিজ, 8 বছরের ওয়ারেন্টি সহ পাবেন মাত্র 33,700 টাকায়। একই ফ্রিজ এখানে 30,700 টাকা পাবেন। হালকা একটু স্পট বেশি, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা দেখেন, হালকা একটু স্পট বেশি। স্পট বেশির কারণে দামটা একটু মানে আরো কম। আগেই বলছি, যত বেশি স্পট দাম আপনার তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি পেয়ে যাবেন। এগুলো কিন্তু RT30 300 লিটার, 290 লিটার, এগুলো আপনি চেক করে অনলাইনে যাচাই করে পরে আমাদের কাছে আসবেন। এর পাশে দেখেন একটা ক্রোমিয়াম স্টিল, দেখেন কত চমৎকার। এই দেখেন স্পট, এই স্পটটা দেখছেন, এখানে স্পট আছে। আপনি এটার ভিতরেটা দেখেন, একদম ইনটেক ফ্রিজ, এটাও ইনটেক। আপনি এই ফ্রিজটা দিয়ে 29,700 টাকায় 8 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 3 মাসের পার্টস, 3 মাসের ফ্রি হোম সার্ভিস, এবং আপনার হচ্ছে ফ্রি হোম ডেলিভারি কিন্তু থাকবে। আমি আগেই বলছি, আমাদের কাছ থেকে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ফ্রি হোম ডেলিভারি আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে ব্র্যান্ড নিউ ফ্রিজের ক্ষেত্রে পাবেন, স্টক লোডের ক্ষেত্রে পাবেন। স্টক লোডের ফ্রিজের ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি গ্যারেন্টি থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে, এবং হচ্ছে ডিসকাউন্ট একটু বেশি থাকে। আর ব্র্যান্ড নিউর ক্ষেত্রেও আমরা কম হইলেও 8-10,000 15,000 টাকা করে ব্র্যান্ড নিউ ফ্রিজেও আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আমি দেখাবো। আমাদের এখানে একটা ইলেকট্রা ফ্রিজ আছে, যারা ওয়াটার ডিসপেন্সার সহ দিতে যাচ্ছেন, একদম লেটেস্ট মডেল, নন ফ্রস্ট, 320 লিটারের ফ্রিজ। উপরে উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল। দেখেন যে এখানে হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার সহ এই সিস্টেমটা আছে। এখানে ঠান্ডা পানি যারা নিতে চাচ্ছেন, ওয়াটার ডিসপেন্সার সহ আছে। এই ফ্রিজটা 41,900 টাকা দিব, 320 লিটারের ফ্রিজ। এর পাশে দেখেন একটা বড় ফ্রিজ আছে 380 লিটারের স্যামসাং। দেখেন এগুলো ফ্রিজ কিন্তু আপনার 37,000, 38,000, 35,000 টাকায় পাবেন, স্পট ডেন্টের উপর নির্ভর করে। এখানে একটা আছে, এখানে একটা ডেন্ট বেশি। আপনি দেখেন এই জায়গায় একটা ফ্রিজ আছে, এটাও কিন্তু RT35। এর পাশে দেখেন আরেকটা মডেল আছে, এটাও RT35। এটা ডিপেন্ড করে 37,000, 35,000, 36,000, এগুলো ডিপেন্ড করে স্পট ডেন্টের উপরে। দেখেন যত বেশি ফ্রেশ আপনার দামটা তত বেশি, ফ্রেশ কম, যত বেশি ডেন্ট দাম তত কম। আপনি প্রত্যেকটা ফ্রিজে আমরা স্পট ডেন্ট কিন্তু আমরা আপনাকে দেখাই দিব, কোনোটা কিন্তু বাদ দিব না। এটা দেখেন দুই কালার, উপরে সিলভার, নিচে হচ্ছে ব্ল্যাক। কারণ এটা হচ্ছে অরিজিনাল কালার, এটা ভেঙে গেছে, আমরা এই কালারটা চেঞ্জ করে নিচ্ছি, মানে এই গ্লাসটা চেঞ্জ। কিন্তু দেখেন 1 2 3 4 5 6 6টা ডয়ার। উপরে হচ্ছে নর্মাল, বিশাল বড় 18 সিফট একটা ফ্রিজ। এটা পাবেন মাত্র 27,800 টাকায়। স্টক লোডের ফ্রিজ, 18 সিফট একটা ফ্রিজ, 27,800 টাকা, ইলেকট্রা ব্র্যান্ডের। আপনি এখানে আর যারা হাইক নিতে যাচ্ছেন, 40,000 টাকার উপরে ফ্রিজ। দেখেন আপনি 278 লিটারের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ইনটেক। ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছু আপনি আছে। আপনি 30,900 টাকায় কিন্তু আপনি আমাদের কাছে এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি আমাদের কাছে আসেন, আমি আমাদের কিছু ডিপ ফ্রিজ দেখাচ্ছি। আপনি দেখেন আমাদের এখানে অসংখ্য স্টক লোডের ডিপ ফ্রিজের কালেকশন আছে। আমি এই পাশ থেকে যদি দেখাই, ওয়েস্টার্নের আছে, এটা হচ্ছে 230 লিটার। আপনি দেখেন ভিতরে দেখেন কত চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন, একদম কাগজপত্র থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল আছে। মাত্র 24,800 টাকায় ফ্রি ডেলিভারি, 60 বছরের ওয়ারেন্টি সহ আপনি ফ্রিজ পেয়ে যাবেন। যারা হায়ারের ফ্রিজ করছেন, এখানে হচ্ছে আপনার 150 লিটারের ফ্রিজ আছে, ওই সাইডে হচ্ছে আপনার 175-এর আছে, এখানে আর একটা 150 আছে। আপনার এই ফ্রিজগুলো হচ্ছে 24,800 টাকা, 25,800 টাকা এরকম দাম। আপনি যদি ভিতরে আসেন, দেখেন একদম ইনটেক, একদম ইনটেক, ফুললি ইনটেক। এখনো একদম ফুল সেট আপ করা হয় না, সবকিছু অ্যাভেলেবেল আছে। আপনি 8 বছরের ওয়ারেন্টি সহ এই হায়ারের, দেখেন এই হায়ারের এই ফ্রিজটা কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 24,800 টাকায়। পাশে হায়ারের আরেকটা ফ্রিজ আছে, একই দাম, 24,800 টাকায়, 150 লিটার। এটাও হচ্ছে আপনার শুধু হোয়াইট কালার। আপনি দেখেন একদম ফ্রেশ, ভিতরে চাকাটা পর্যন্ত এখনো লাগানো হয়নি, আমরা সব লাগাই টাকা একদম দিব। এটাও 24,800 টাকা। যারা একটু ছোট চাচ্ছেন কম টাকার ভিতরে, মাত্র 21,800 টাকা আমি ওয়েস্টার্নের 160 লিটারের ফ্রিজটা দিব। দেখেন ভিতরে কিন্তু ফ্রেশ, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছু আছে। স্পট আছে শুধু সামনে স্পট, এই যে এখানে একটা স্পট আছে, এই স্পটের কারণে দামটা কম। যারা আরেকটু বড় চাচ্ছেন, এখানে একটা 180 লিটারের আছে, এটা হচ্ছে 25,800 টাকা, একদম ভিতরে ফ্রেশ কন্ডিশন। আপনি আমাদের কাছে এই ফ্রিজগুলো পেয়ে যাবেন, 8 বছরের ওয়ারেন্টি, 20 সহ সবকিছু সহ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু হায়ারের একদম ইনটেক ফ্রিজ চলে আসছে। এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, একদম রিসেন্ট মডেল। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10,000 12,000 টাকা করে কম আছে। বিভিন্ন মডেলের আমাদের কাছে হায়ারের এই ফ্রিজগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করি ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে। যারা ফ্রিজ নিতে চাচ্ছেন, আমাদের কাছে চলে আসুন। আমাদের স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে, ভিডিও কল দিয়ে দেখে আসতে পারবেন। আশা করি সবাইকে বলবো একটু ফোন দিয়ে আসার জন্য। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আছে কিনা আপনি জেনে শুনে বুঝে আপনি আসবেন। আর আমাদের আসার ঠিকানা হচ্ছে 1/1 রিং রোড, সম্পা মার্কেট। একদম সম্পা মার্কেটে এসে নতুন মার্কেটের নিচতলায়, আমাদের উপরে হচ্ছে অটোবি শোরুম, আমাদের পাশে হচ্ছে বাটার শোরুম, এর মাঝামাঝি অবস্থান আমাদের
আমাদের দেখলে আসলে আমাদের পেয়ে যাবেন। আমাদের একদম গ্রাউন্ড ফ্লোরের নিচে ঢুকতেই প্রথম যে দোকানটা, এটাই হচ্ছে আমাদের দোকান RH এন্টারপ্রাইজ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।